Assalamu alaikum. I'm Prince from KARIM MORTORS, Dhaka City. এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ওয়েলকাম করছি। আমরা আজকে বেসিক্যালি যে জিনিসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে হোন্ডা ব্র্যান্ডের আপডেট প্রাইসগুলো জানার চেষ্টা করব, কোনো অফার আছে কিনা, কী ফ্যাসিলিটিস আপনারা এই হোন্ডা বাইকের সাথে পাবেন, ডিটেলস এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। তো প্লিজ আমাদের সাথে থাকবেন, ওয়াচিং দ্য ভিডিও। যে বাইকটা আছে সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক, সেটা হচ্ছে যে 150cc সেগমেন্টের মধ্যে হোন্ডা CBR Repsol, যেটা আসলে আপনারা অনেক আগে থেকে এটার সাথে পরিচিত। আর আমাদের এই ভার্সনটা হচ্ছে আপনার ইন্দো ভার্সন, এবং Repsolের ইন্টারন্যাশনাল কালারই এটা একটা কালারই হয়। এটা হচ্ছে আমাদের ডাবল ডিক্সের ডুয়েল চ্যানেল ABS। তো এটার প্রাইস বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড অফিসিয়াল যে প্রাইসটা আছে সেটা হচ্ছে যে 4,80,000, এবং এটার কিন্তু আরও একটা ভার্সন হয় সেটা হচ্ছে CBR, ওটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, বাট আমাদের কাছে এই মুহূর্তে নাই, দেখাতে পাচ্ছি না। আপনি চাইলে ওইটাও নিতে পারবেন। CBR ম্যাট ব্ল্যাকের প্রাইসটা হচ্ছে 4,50,000। আপনি হয়তো আমাদের কাছে বুকিং করলে আমরা সেটা এনে দেওয়ার চেষ্টা করব। আপাতত এই ছিল হচ্ছে হোন্ডার আপডেট প্রাইসগুলো আমি জানানোর চেষ্টা করেছি। এছাড়া এটার ফিচার্স বা আদার্স কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন আপনারা কোশ্চেন করবেন, অবশ্যই চেষ্টা করবে এগুলো অ্যান্সার করার জন্য। আমাদের কাছে আপনি দুইটা সিস্টেমে বাইকগুলো পারচেস করতে পারবেন, এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে, এবং আমাদের কাছে কিন্তু 19টা ব্যাংকের ক্রেডিট কার্ডে আপনি EMI ফ্যাসিলিটিসটা পাবেন। তো আমার এই শোরুমের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই পাবেন। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হটলাইনের নাম্বারটা দেওয়া থাকবে, এবং এছাড়া কিন্তু আপনি সিটি ব্যাংক বাইক লোনটা নিতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে যে সিটি ব্যাংকের বাইক লোনের যে নাম্বারটা আমরা দিয়ে দেবো, এটা শুধুমাত্র ঢাকা সিটির জন্য এবং মিরপুর জোনের জন্য বেসিক্যালি উনি কাজ করে। আপনারা যদি ঢাকার বাইরে থেকে যদি এই বাইকটা সিটি ব্যাংক লোনে বা EMI-তে নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো ডিলারের শোরুমে গিয়ে আপনারা যোগাযোগ করবেন। তাদের কোনো লোন ফ্যাসিলিটিস, EMI ফ্যাসিলিটিস অথবা বাইক লোন সিস্টেম আছে কিনা, তাহলে আপনাদের এটা আসলে সুবিধা হবে। আর সবশেষ যেটা বলে সবসময় শেষ করি সেটা হচ্ছে যে অলওয়েজ হেলমেট পরে বাইক রাইড করবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।